হ্যালো ছোটরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? আজকে আমরা পড়ব প্লে নার্সারি শিক্ষার্থীদের জন্য যে বইটি, সেটি হলো মজার ছড়া ৪০। প্রথম ছড়াটি পড়ব রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মেঘের কোলে রোদ উঠেছে। মেঘের কোলে রোদ উঠেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি। এর পরের কবিতাটি হলো তাই তাই তাই। তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কিল চর নাই, মানে মারে না কেউ। এর পরের কবিতাটি হলো ছোটরা খোকন যাবে, খোকা যাবে রথে চড়ে। এই যে খোকা যাবে রথে চড়ে, খোকা যাবে রথে চড়ে, ব্যাং হবে সারথি, ব্যাং হচ্ছে রথের সারথি। খোকা যাবে রথে চড়ে, ব্যাং হবে সারথি, মাটির পুতুল লটল পটল, পিঁপড়ে ধরে ছাতি, পিঁপড়ে ছাতি ধরেছে। এরপরের কবিতাটি হলো ছোটরা ব্যাঙের মাসি বেজায় খুশি, ব্যাঙের মাসি বেজায় খুশি, আজ নাকি তার বিয়ে, বর আসবে গাড়ি চড়ে ছাতা মাথায় দিয়ে। এই দেখো, ছাতা মাথায় দিয়ে আসছে বর। এরপরের কবিতাটি হলো ছোটরা গড়গড়ের মা লো, গড়গড়ের মা লো, তোর গড়গড়াটা কই, হালের গরু বাঘে খেয়েছে, পিঁপড়ে টানে মই, এই পিঁপড়ে টানছে মই। এরপরের কবিতাটি হলো ছোটরা খোকা যাবে মাছ ধরতে, খোকা যাবে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে। এই দেখো, ক্ষীর নদীর কূলে গেছে মাছ ধরতে। খোকা যাবে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ভেঙে, মাছ নিয়ে গেল চিলে, যা যেগুলো ধরেছিল চিলে মাছ ধরে নিয়ে চলে গেছে। এরপরের কবিতাটি হলো ছোটরা গড়গড় গুড়গুড়, দাদুর নাক ডাকছে আর কি, গড়গড় গুড়গুড়, বাস কি মেঘের সুর, নয় কো মেঘের ডাক, ডাকছে দাদুর নাক, গড়গড় গুড়গুড়, বাস কি মেঘের সুর, নয় কো মেঘের ডাক, ডাকছে দাদুর নাক। এরপরের কবিতাটি হলো ছোটরা আতা গাছে তোতা পাখি। এ দেখো, আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ, বউ কেন কথা কয় না সেটা বলছে। এরপরের কবিতাটি হলো ছোটরা সোনা নাচে কোনা, সোনা নাচে কোনা, বলদ বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল। এই দেখো, ইলিশ মাছের ঝোল রেঁধে রেখেছে। এরপরের কবিতাটি হলো ছোটরা তালপাতা সিপাই, রোগাপটকা একটা তালপাতা সিপাই, আমরা বলি না রোগাপটকা লোককে তালপাতা সিপাই, সেই তালপাতার এক সিপাই ছিল, বলছি শোনো গল্প, হাত পা ছিল পাতার কাঠি, ওজন ছিল অল্প, ওজন খুব কম, ঠেলা দিলে উল্টে পড়ে এমনি পালোয়ান রে, চলতে গিয়ে কাঁপতে থাকে এমনি সে জোয়ান রে। রাস্তা চলতে গেলে না কাঁপতে থাকে, এত রোগা তো টিংটিংয়ে সেই জন্য। এরপরের কবিতাটি হলো ছোটরা খোকন খোকন করে মায়, খোকন খোকন করে মায়,
খোকন গেছে কাদের ন্যায়, সাতটা কাকে দাঁড়বায়, খোকন রে তুই ঘরে আয়। একটা নৌকায় সাতটা কাক মিলে দাঁড়বাইছে। এরপরের কবিতাটি হলো ছোটরা, পুটুন আছে। পুটুন আছে কোনখানে? শতদলের মাঝখানে। শতদল মানে হচ্ছে পদ্মফুল। পুটুন আছে পদ্মফুলের মাঝখানে। পুটুন আছে কোনখানে? শতদলের মাঝখানে। সেখানে পুটু কি করে? চুল ছাড়ে আর ফুল পাড়ে। শতদলের মাঝখানে খুকু গিয়ে, বাচ্চা মেয়েটা গিয়ে চুল ছাড়ছে আর ফুল পাড়ছে। এরপরের কবিতাটি হলো ছোটরা, রাখাল ছেলে। রাখাল ছেলে বাবরি চুলে, লাল পাকড়ি বেঁধে মাথায়, তরল বাঁশের বাঁশিখানা হাতে নিয়ে এলো একদিন কলকাতায়। গড়ের মাঠে দুপুর বেলায় গাছের তলায় মিষ্টি ছায়ায়, ওই বাঁশিতে তুলবে তাল, লোকরা সব শুনবে সে গান, ভুলবে মায়ায়। এই কবিতাটি লিখেছেন ছোটরা, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। এরপরের কবিতাটি হলো ছোটরা, আমরা দুই ভাই। আমরা দুটি ভাই, আমরা দুটি ভাই শিবের গজন গাই। শিবের গজন গাইছে। আমরা দুটি ভাই শিবের গজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি, ডুগডুগি বাজাই। ডুগডুগি বাজাচ্ছি। এরপরের কবিতাটি হলো ছোটরা, হাট্টিমা টিমটিম। এ দেখো হাট্টিমা টিমটিম, তার মাথায় দুটো শিং। হাট্টিমা টিমটিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিমটিম। হাট্টিমা টিমটিম মাঠে ডিম পারে, তাদের খাড়া দুটো শিং আছে। এরপরের কবিতাটি হলো ছোটরা, ময়না দোকান যায় না। ময়না কিনে ময়না দোকান যায় না, তবু করে বায়না, চুল বাঁধবে মুখ মাজবে চাই একটি আয়না, ক্রিম পাউডার মাখবে তাই ধরেছে বায়না। এটি লিখেছেন ছোটরা, আশাপূর্ণা দেবী। এরপরের কবিতাটি হলো ছোটরা, প্রজাপতি প্রজাপতি। ছোট্ট ফুলের সাথী কোথায় যায় উড়ে উড়ে, জ্বলছে সাজের বাতি। প্রজাপতি উড়ে উড়ে যাচ্ছে। এরপরের কবিতাটি হলো ছোটরা, ধিনতা ধিনা ধিন। ধিনতা ধিনা ধিন খোকন বাজায় টিম, ধিনতা ধিনা ধিন খোকন বাজায় টিন, তাই না দেখে কানাই মামা সাজলো আলাদিন। টিন বাজাচ্ছে সেজন্য খোকন মামা আলাদিন সেজেছে। এরপরের কবিতাটি হলো ছোটরা, রোগ শোক যাবে চলে। রোগ শোক যাবে চলে মনে করো মন। এরপরের কবিতাটি হলো ছোটরা, রোগ শোক যাবে চলে। রোগ শোক যাবে চলে মনে করো পন, নিয়মিত করো যদি ঘরে যোগাসন। যোগাসন করলে রোগ শোক সরে যাবে সেটাই বলছে। রোগ শোক যাবে চলে মনে করো পন, নিয়মিত করো যদি ঘরে যোগাসন। এরপরের কবিতাটি হলো ছোটরা, মাছের বাসায় উঠল গাছে। মাছের বাসা উঠল গাছে, বাঘের বাসা জলে, বনের হাতি ছাতি মাথায় সোজাই উড়ে চলে। আবার পড়ি,
মাছের বাসায় উঠল গাছের, বাঁশের বাসা জলে, বনের হাতি ছাতি মাথায় সোজাই উড়ে চলে। এরপরে কবিতাটি হলো ছোটরা, আদুর বাদুর চালতা বাদুর, আদুর বাদুর চালতা বাদুর, কলা বাদুরের বে টোপর মাথায় দে, দেখতে যাবে কে, চামচিকেতে বাজনা বাজায় ঠ্যাংরা কাঠি দে। এরপরে কবিতাটি হলো ছোটরা, চড়ুই পাখি চড়ুই পাখি চড়ুই পাখি, আমায় কথা শুনছো নাকি, চড়ুই পাখি চড়ুই পাখি, আমার আমার কথা শুনছো নাকি, একটু এসো কাছে, আসছো না কেত চড়ুই পাখি, ফুরুত করে দেও যে ফাঁকি, বসেছো উড়ে গাছে, চড়ুই পাখি চড়ুই পাখি, আমার কথা শুনছো নাকি, একটু এসো কাছে, আসছো না তো চড়ুই পাখি, ফুরুত করে দেও যে ফাঁকি, বসেছো উড়ে গাছে। এরপরে কবিতাটি হলো ছোটরা, মাসি গো মাসি, মাসি গো মাসি পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে শিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকির বাসায় বকের ডিম, কাকির বাসায় নাকি বকের ডিম হয়। মাসি গো মাসি পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে শিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকির বাসায় বকের ডিম। এরপরে কবিতাটি হলো ছোটরা, দিদিমণির কোলে দিদিমণির কোলে, খুকুমণি দোলে খুকু দোলে, নড়ে চুল খুকুর মাথায় চাপা ফুল, হ্যাঁ দেখো খুকুর মাথায় চাপা ফুল লেগেছে। এরপরে কবিতাটি হলো ছোটরা, খেয়ে কাঁকড়ার ঝোল, খেয়ে কাঁকড়ার ঝোল, পুরী হোটেলেতে বাবু বিবি বালু তরতে, যান হাওয়া খেতে, সেতা মহাসংকট, ধেলো কর্কট, দুজনেরে চটপট, পরে উদ্রেতে। এরপরে কবিতাটি হলো ছোটরা, চাঁদ উঠেছে ফুল ফুটেছে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে, সোনামণির বে। এরপরে কবিতাটি হলো ছোটরা, ওখানে কেড়ে ওখানে কেড়ে, আমি খোকা মাথায় কিরে, আমি ঝাঁকা, খাসনে কেন দাঁতে পোকা, বিলুস না কেন ওরে বাবা। তারপরে ওখানে কেড়ে, আমি খোকা মাথায় কিরে, আমের ঝাঁকা, খাসনে কেন দাঁতে পোকা, বিলসনে কেন ওরে বাবা।